পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই ফাতেমাস মম ব্লগ বাংলাদেশ। আমার এই ব্লগটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন যেন আমার ব্লগটি সবার আগে আপনার কাছে চলে যায়। আজ আমি ঘুরতে এসেছি বোটানিক্যাল গার্ডেন। এই গার্ডেনে বহুবার, পাশে চিড়িয়াখানায় এবং বোটানিক্যাল গার্ডেনে বহুবার এসেছি। আর আমার এটা একটা শখের বিষয়, ঘোরাঘুরি করা। আমরা সব সময় ঘোরাঘুরি করি। আমার মনে হয় অনেক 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 জায়গায় আমি ঘোরাঘুরি করেছি, হিসাবের বাহিরে। কেউ যদি শোনে অবাক হয়ে যায়। এই তো আমরা ঢুকে পড়েছি বোটানিক্যাল গার্ডেনে। ঢুকতেই এই দৃশ্যটা দেখুন, ভালো লাগছে, ফুল ফুটে আছে। এই তো ভিতরের দিকে যাচ্ছি আমরা। এই তো আমরা মা মেয়ে হাঁটছি। এখানে অনেক হুজুর, দেখুন হুজুরদের মনেও আনন্দের প্রয়োজন আছে। দেখুন হুজুররাও পার্কে ঢুকেছে, ঘুরেছে। এখানে বাগান, বিশাল বড় একটি বাগান, গোলাপের বাগান। হরেক রকমের কালার, গোলাপি গোলাপ, সাদা গোলাপ, লাল গোলাপ, আরও অনেক রকমের গোলাপ ছিল। অনেক বড়। চেষ্টা করেছিলাম বাগানটার ভিতরে ঢুকতে, কিন্তু ঢুকতে পারিনি। অনেক আগে একবার যখন এসেছিলাম টাকা দিয়ে ঢুকেছিলাম। এই তো দেখুন চারপাশটি, দেখুন, ঘুরুন, এনজয় করুন। এবং বন্ধুরা, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। আমি নিজে ভালো থাকবো, অন্যকে ভালো রাখবো, এবং তোমরাও বন্ধুরা ভালো থেকো এবং অন্যকে ভালো রেখো। 5 ওয়াক্ত নামাজ পড়বো আমরা, কোরআন পড়বো, হাদিস পড়বো এবং সেই সাথে সৎ থাকবো। পাশাপাশি আমরা যার যেমন টাকা আছে তেমনি দান করতে পারি। আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোনদের সাথেও সুসম্পর্ক রাখতে পারি। বন্ধুরা, আমি একটি পাশ ঘুরেছি, ঘুরেই হাঁপিয়ে পড়েছি। আরেকটি পাশ ঘুরতে পারিনি। আবার কোনো একদিন যদি যাই তাহলে সে পাশটি দেখাবো। এখন এনজয় করুন, দেখুন আমাদের ঘোরাঘুরি। আল্লাহ হাফেজ।